আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করাম সকল ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আপনারা লাগি মজার একটা টেঙ্গার তরকারি নিয়ে আইলাম, আশা করাম আপনারা ভালো লাগবো। আমি আজকে আপনারা দেখাই দেশর ফ্রেশ আমরার বোলর তরকারি আমি কিলা রান্ধি। ইনো আমি আমরার বোল নিছি পালাটিকে কিন্তু বাসিয়া আর দইয়া নিছি কি আমি ইনো রসুন নিছি, লবণ নিছি আর পেঁয়াজ নিছি। আজকে আমি তরকারিটা রানবো মহা মাছটি, আপনারা যদি চাইন আইর মাছটি বা গোয়াল মাছটি ছোটো ছোটো করে কাটিয়ে এখন ধরে রাঁধতে নিতে পারবা। আমার কাছে লাগে সবথনে বেস্ট হইল মহা মাছটি মজা লাগে, ফুটিতেও নিতে পারবা, বলে ফুটি একটু গোসা হয়ে যায় আর কি, একটু যেহেতু দুইবার আপনি গরম করে নিবা লাগে গোসা গোসা হয়ে যায়। আমার তরকারিটা আমি বয়ে দিছি, সামান্য যারা তেল দিছি দিয়ে আমি আমার রসুন দিলাইছি, রসুন একটু পেশ করে দিমু যাতে ঠেঙ্গার তরকারি রসুনটারে আমি সামান্য একটু ব্রাউন করে নিমু, বেশি ব্রাউন করতাম না, হেসে তরকারি কালার সুন্দর থাকতো না। বাদে আমি পেঁয়াজ দিমু, লবণ দিমু, দিয়া আমি সামান্য কিন্তু গুড়িয়া রাখিলিমু, সামান্য একটু পানি দিমু, দিয়া গুড়িয়া রাখিলিমু যাতে আমার পেঁয়াজের একটা গন্ধ আছে যেন ওটাটা যায় গিয়ে কি। এই রেসিপিটা একজনের লাগি আমি স্পেশাল একজনের লাগি রান্ধাম, আমার শাশি হরি। আপনারা সকলে তান লাগি দোয়া করবা, তাই একটু অসুস্থ আসইন, তান জানে হয়েছে তাই আমরা বললো টেঙ্গা খাইতা, তো আমরা দেশতনে আনাইছি, আনাইও আমি তরকারিটা রান্ধিয়া তান লাগি আমি লইয়া যাইমু আর কি। আশা করলাম তান ভালো লাগবো। আমার পেঁয়াজটা একটু খসি গেছে, আমি সামান্য একটু হলুদ দিলাম, আমি আর কোনটা দিতাম না ইনো, আমি টেঙ্গার তরকারিটা কোনটা দেই না, আদা লেম্বু যদি থাকে বা সাতকরা থাকে একটা হইলো ডিফারেন্ট, বা এটা তরকারি তুমি দেই না কোনটা। হলুদ দিলাইছি, দিয়া আমি সামান্য পানি দিমু, দিয়া এগুন্তরে আরবার বালাটিকে খসিয়ে আনিমুগি। আমার পেঁয়াজটা খসিয়ে আইলে আমি আমার বোলটা দিলে ইমু দিয়া মিডিয়াম আগুনো আমি 2 মিনিট লাগিয়ে রাখছি, এখন খারাপ কারা সিজি যায়, সময় লাগে না। মানে আমার মাছটা দিলাইছি, দিয়া আমি একটা লাড়া দিয়া আরও তখন 2 মিনিটের মাঝে লাগে মিডিয়াম আগুনের মাঝে গড়িয়া রাখবো যাতে আমার মাছে আর আমরা বলে মিলে যায় আর কি। এর বাদে আমি আমার আন্দাজ মতো শিরা দিলাইমো, আমি বেশি শিরা দিতাম নাই, একটু নীল্লা তরকারির লাখান থাকবো আর কি, বেশিও দিতাম নাই কমও দিতাম নাই, যারা গায়ে গায়ে থাকবো আর কি। আমার তরকারিটা জাল উঠে গেছে, মানে আমি আমার আন্দাজান মান শিরা দিলাইলাম, দিয়া আর আমি ফুল আগুনও একটারে জাল দিয়া নিমো, জাল উঠে গেলে আমি কিন্তু মাঝে বাঁকার পাতা দিলাইমু, দিয়া আরও একটু স্লো আগুনের মাঝে আরও একটু 2 মিনিট লাগে আমি রাখিলাইমু, রাখতে আমার তরকারিটা লামাই দিলাম। আশা করি আমার রেসিপিটা আপনারা ভালো লাগবো। অবশ্য আমার ভিউ যখন সুন আপনারা আমরা বল ফাইবা ভেবে দেশও নয়া আরম্ভ হয়েছে, আগামীতে হোপ করা মাইব আঁকি আইলে আপনারা সকলে পাইবা। আমার রেসিপিটা ভালো লাগলে লাইক করবা, শেয়ার করবা, সাবস্ক্রাইব করবা, কমেন্ট করবা। রিকোয়েস্টর কোনো রেসিপি যদি থাকে অবশ্যই রিকোয়েস্ট করবা। আমার ডিসক্রিপশনের মাঝে লিঙ্ক আছে আমার ইনস্টাগ্রামর, আপনারা একটু সময় করে যদি লিঙ্কটা দেখিয়া নেন। আমি রিকোয়েস্টে ওকেশনের লাগি নাস্তা অকল মানাই, আপনারা একটু দেখিয়া নিবা। ভিউজ আমার তরকারিটা রেডি হয়ে গেছে, আমি ডিশ আউট করে লাইছি। আশা করাম আপনারা আমার রেসিপিটা আজকে ভালো লাগছে, আমার কমেন্ট করে অবশ্য জানাইবা। আর জাল লাগি লইয়া যাই আমাকে রান্ধিয়া, আশা করাম তান ভালো লাগবো। আগামীতে দেখো হইব। আজকের লাগি বিদায়, আল্লাহ হাফিজ।